হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং টু অল অফ ইউ। আজকে আমরা পড়ব ইন্ডিয়ান ইকোনমিক্স। ইন্ডিয়ান ইকোনমিক্সের যেটা আমরা শুরু করব সবার প্রথমে আমাদের জানতে হবে নেচার অ্যান্ড প্ল্যানিং অফ ইন্ডিয়ান ইকোনমি। ঠিক আছে, দেখো ইন্ডিয়া আজকের দিনে বর্তমানে একটা ইন্ট্রোডাকশন দিয়ে নিই সবার প্রথমে ক্লাস শুরু করবার আগে। ইন্ডিয়া বর্তমানে সেটা হচ্ছে একটা ক্রুশিয়াল ইকোনমির মধ্যে দিয়ে যাচ্ছে ইন্ডিয়া। একটা আমরা যদি গ্লোবাল সিস্টেমে, আমরা যদি গ্লোবাল অ্যাঙ্গেলের দিক থেকে যদি বিচার এবং বিবেচনা করে দেখি, তাহলে আমরা দেখতে পাবো India today is recognized as one of the crucial economies of the global system. However, the growth and evolution of the Indian economy has witnessed a series of ups and downs. আমরা যদি ভারত স্বাধীন হবার পর থেকে, মানে আফটার 1947 যদি সেখান থেকে যদি আমরা ইকোনমিটাকে ক্যালকুলেশন করি, তাহলে আমরা দেখতে পাবো আমাদের ইন্ডিয়ান ইকোনমি, আমাদের ভারতের অর্থব্যবস্থা বিভিন্ন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে। কোনো সময় সেটা কনস্ট্যান্ট ছিল না, সবসময় এটা একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই গেছে। এখন আমাদের বর্তমান যে পরিস্থিতিটা আছে, এটা একটা ট্রান্সফরমেশন ফেজ। এই ট্রান্সফরমেশন ফেজটাকে আমরা ইকোনমিস্টরা অনেকভাবে এটাকে বিশ্লেষণ করে থাকি। ঠিক আছে, এগুলো এক এক করে আমরা পড়ব, এক এক করে আমরা কীভাবে আমরা ট্রান্সফরমেশন ফেজগুলোকে আমরা ডিফাইন করছি। ঠিক আছে, আচ্ছা, প্রথমে আমরা দেখে নেব মিনিং অফ ইকোনমি। ইকোনমি ইজ এ ফ্রেমওয়ার্ক in which economic activities are carried out in the form of investment, production and consumption, etc. প্রোডাকশন, তাহলে আমরা কি জানলাম? ইকোনমি হচ্ছে এমন একটা ফ্রেমওয়ার্ক যার মধ্যে কিনা তিনটা বেসিক ইকোনমিক অ্যাক্টিভিটিস থাকবে। প্রথমে কি থাকবে? ইনভেস্টমেন্ট, প্রোডাকশন অ্যান্ড কনজামশন। ইনভেস্ট করতে হবে, তারপর সেই ইনভেস্টমেন্টের উপর একটা আউটপুট থাকবে, অর্থাৎ যেটাকে আমরা বলছি প্রোডাকশন। তারপর থাকবে কনজামশন, মানে ভোগ করা। আমরা প্রথমে ইনভেস্ট করব, তারপর প্রডিউস করব, তারপর কনজিউম করব। ঠিক আছে, আবার তাহলে বলি, ইকোনমি ইজ এ ফ্রেমওয়ার্ক ইন হুইচ economic activities are carried out in the form of investment, production and consumption, etc. এটা হচ্ছে ইকোনমির ডেফিনেশন। The basic units of an economy are households and production units. বেসিক ইউনিট দুটো আছে, একটা হচ্ছে হাউসহোল্ডস, একটা হচ্ছে প্রোডাকশন ইউনিট। এই দুটো হচ্ছে ইকোনমির বেসিক ইউনিট। ঠিক আছে, একটা ফুরফুরে ঠান্ডা বাতাস বইছে, এখন গরমকাল, বুঝতেই পারছো। এখন যদি একটু ফুরফুরে বাতাস পাওয়া যায়, এই কী বলে মাদার নেচারের কাছ থেকে, তাহলে খুব ভালোই লাগে। যাকে household provides factors of production to farms. হাউসহোল্ডটাকে একটা জিনিস আমাদের ইকোনমিক্স পড়ার আগে মনে রাখতে হবে,
সব কিছুই আমরা দৈনন্দিন দিনে আমরা যা কিছুই আমরা দেখে থাকি সব কিছুই কিন্তু ইকোনমির ক্ষেত্রে কিন্তু কাজে লাগছে। কোনোটাই কিন্তু বৃথা ফেলনা যাচ্ছে না। সেটা সেটা সবার আগে মাথায় রাখতে হবে। তারপর যেটা আমি বলছিলাম যে হাউস হোল্ড কী করে প্রোডাকশন ফার্মে ইউনিট জোগাচ্ছে। ফর এক্সাম্পল, একজন ভদ্রলোকের বাড়ি আছে, ধরা যাক রামবাবু। রামবাবু বাজারে যাবেন চাল কিনতে, ঠিক আছে? এখন সেই চালটা আসবে কোত্থেকে? চালটা তো কোনো না কোনো কৃষকের বা কৃষকের ভাণ্ডার থেকেই আসবে। কৃষক সেটাকে প্রডিউস করবে, তারপর সেটা কৃষকের ভাণ্ডার থেকেই সেটা আসবে। ঠিক আছে? হুম, সেরকমভাবে রামবাবু টাকা দিয়ে চালটাকে কিনবে, সেরকমভাবে কন্ট্রিবিউট করা হচ্ছে। রামবাবু ইজ পেইং ফর দ্যাট, পেইং মানি ফর দ্যাট। রামবাবু টাকা দিচ্ছে, তার বিনিময়ে দোকানদার চাল দেবে। এটা হচ্ছে হাউস হোল্ড আর এই প্রোডাকশন ইউনিটের মধ্যে বেসিক রিলেশন। যদি হাউস হোল্ড না থাকে তো কৃষক এত এত চাল প্রডিউস করবে, এগুলো কাকে বিক্রি করবে? বোঝা গেল? হাউস হোল্ড থাকতে হবে, প্রোডাকশনও থাকতে হবে, বোথ আর ইন্টার রিলেটেড টু ইচ আদার। প্রোডাকশন ইজ ট্রান্সফরমেশন অফ ইনপুটস ইন্টু আউটপুটস। প্রোডাকশন কি? ট্রান্সফরমেশন অফ ইনপুটস ইন্টু আউটপুটস। ধরা যাক আমি আমি মিষ্টি তৈরি করি, আমার একটা মিষ্টির দোকান আছে। এই মিষ্টি তৈরি করতে গেলে সবার প্রথমে লাগবে হচ্ছে দুধ, মিল্ক লাগবে, সুগার লাগবে, ফ্লাওয়ার লাগবে। এগুলি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে একটা মিষ্টি তৈরি করতে গেলে। প্রোডাকশন is transformation of inputs into outputs. The modern economy is a complex system. It allocates limited resources and distribute output among a large number of agents, mainly individuals, firms and governments. আমাদের যে মডার্ন ইকোনমি আছে সেটা একটা কমপ্লেক্স সিস্টেম, যেটা কিনা লিমিটেড রিসোর্সে। সবার আগে তো আমাদের হাতে যে সম্পদ আছে, আমাদের হাতে যে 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 রিসোর্সেস আছে সেটা তো লিমিটেড, সেটা তো আনলিমিটেড নয়। সমস্ত রিসোর্সেসই কিন্তু লিমিটেড আমাদের নেচারে। যা কিছুই নেচার থেকে আমরা পাচ্ছি সে সব কিছুই শেষ হবে একদিন না একদিন। এই সেটা ফুয়েল হোক, কোল হোক, পেট্রোলিয়াম হোক বা যা কিছুই হোক, সব কিছুই লিমিটেড। কিন্তু সেই লিমিটেড রিসোর্সটাকে কী করে আমরা অ্যালোকেট করে আমরা আউটপুট তৈরি করব, সেটাই হচ্ছে এই যে অধ্যয়নটা, এই যে স্টাডিটা, এটাই হচ্ছে ইকোনমিক্স। এটা এই যে অ্যালোকেশনটা হবে সেটা হবে অ্যামং এ লার্জ নাম্বার অফ এজেন্টস কারা কারা? এখন এজেন্টসের কথা আসা যাক। এজেন্টস হচ্ছে ইন্ডিভিজুয়ালস হতে পারে, যেমন ABCD, যেমন আমি রামবাবুর উদাহরণটা দিলাম, রামবাবু, শ্যামবাবু, এরা হচ্ছে সব ইন্ডিভিজুয়ালস। ফার্মস, দ্যাট মিনস কোম্পানিজ,
সেটা এমএনসিজ হতে পারে, লোকাল কোনো রিটেল আউটলেট হতে পারে, গভর্নমেন্ট, সরকার। এখন ধরা যাক ভারত সরকার একটা বিমান কিনছে কিংবা একটা জাহাজ কিনছে বা বাইরের কোনো একটা দেশ থেকে, তাহলে সেটা হয়ে যাবে এই যে ট্রানজ্যাকশানটা হচ্ছে, এই ট্রানজ্যাকশানটাও কিন্তু একটা পার্ট অফ ইকোনমি অ্যাক্টিভিটি। It also allows for the possibility that each agent's action can directly or indirectly affect other agent's action. একটা এজেন্টের অ্যাকশন আরেকটা এজেন্টের অ্যাকশনকে পসিবলি এফেক্ট করতে পারে। ইকোনমিক্স is the study of labor, land and investment of money, income, production, taxes and government expenditures. Adam Smith is known as father of economics. অ্যাডাম স্মিথ হচ্ছে ফাদার অফ ইকোনমিক্স, মনে থাকবে। ফাদার অফ ইকোনমিক্স হচ্ছে অ্যাডাম স্মিথ। ইকোনমিক্সের তাহলে ডেফিনেশনটা কি? ইকোনমিক্স is the study of labor, land and investment of money, income, production, taxes and government expenditures. আবার বলছি, economics is the study of labor, land and investment of money, income, production, taxes and government expenditures. এটা হচ্ছে ইকোনমিক্সের ডেফিনেশন। ইকোনমিক্স অ্যাজ এ সাবজেক্টের ডেফিনেশন হচ্ছে এটা। ব্রাঞ্চেস অফ ইকোনমিক্স কী রয়েছে সেটা এবার আমরা দেখব। হ্যাঁ, ব্রাঞ্চেস অফ ইকোনমিক্স কী রয়েছে? একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স আর একটা হচ্ছে মাইক্রো ইকোনমিক্স। দেন হোয়াট ইজ ম্যাক্রো ইকোনমিক্স? Macro economics studies the economy as a whole and its features like national income, employment, poverty, balance of payments and inflation. ধরা যাক ওভারঅল যে ন্যাশনাল ইনকাম, রাষ্ট্রীয় আয়টা, ওভারঅল যে একটা কান্ট্রির যে এমপ্লয়মেন্ট, ওভারঅল যে একটা কান্ট্রির যে পোভার্টি, ওভারঅল যে একটা কান্ট্রির যে ব্যালেন্স অফ পেমেন্ট আছে, একটা কান্ট্রির যে ইনফ্লেশন আছে, সেটাই হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স। এই যে অধ্যয়নটা, এই অধ্যয়নটাও তো একটা ব্রাঞ্চ, এটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স। একটা স্টাডি হচ্ছে ওভারঅল, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল। এই স্টাডিটা যদি আমরা ইন্ডিভিজুয়ালি করি, ইন্ডিভিজুয়াল লেভেলে কোনো একটা পার্টিকুলার মার্কেটে, সাপোজ মার্কেট বি, মার্কেট সি, ডট, এই ইন্ডিভিজুয়াল লেভেলে স্টাডিটা করলে হয়ে যাবে সেটা মাইক্রো ইকোনমিক্স। তাহলে হচ্ছে স্টাডিজ দ্য ইকোনমিক সিস্টেমস অ্যাট মাইক্রো লেভেল, ইট এক্সামিনস দ্য ইকোনমিক বিহেভিয়ার অফ ইন্ডিভিজুয়াল ইউনিটস such as consumers, businessmen, households, to understand how decisions are made in the face of scarcity and what effects they have. স্কারসিটির সময় কীরকম ডিসিশন মেকিং হয়ে থাকে, যখন স্কারসিটি, অভাব অনটন দেখা দেয়। বলে না, চোখ থাকতে চোখের মর্ম আমরা বুঝি না, মানুষের নেচারই এরকম। স্কারসিটি যখন দেখা দেয়, অভাব অনটন যখন দেখা দেয়, তখন কনজিউমারের মধ্যেও একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়ে, বিজনেসম্যানদের মধ্যেও একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, হাউস হোল্ডদের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। সেই ইম্প্যাক্টটাকে আমরা কতখানি আমরা স্টাডি, সেই ইম্প্যাক্টটা কতখানি, এই যে এই অধ্যয়নটা, এই স্টাডিটা, এটা হচ্ছে মাইক্রো ইকোনমিক্স। বোঝা গেল? তাহলে ম্যাক্রো কি, ওভারঅল স্টাডিটা হচ্ছে ম্যাক্রো, আর মাইক্রোটা কি,
আমরা যদি ইন্ডিভিজুয়াল কনজিউমার্স, বিজনেসম্যান, হাউস হোল্ডসের ডিসিশন মেকিং স্টাডিটা যদি আমরা করে থাকি ইন কেস অফ স্কারসিটি, তাহলে সেক্ষেত্রে সেটা হয়ে যাচ্ছে মাইক্রো ইকোনমিক্স। আচ্ছা, ক্লাসিফিকেশন অফ ইকোনমি। আমরা ইকোনমিটাকে এবার ক্লাসিফিকেশন করতে চাইছি। এটা আমরা ক্লাসিফিকেশন করেছি ইকোনমিক্সের, ইকোনমি নয়। ইকোনমিটাকে আমরা কীরকমভাবে ক্লাসিফিকেশন করব? Every economy is a system in which the production of goods and services is organized to satisfy the wants of people. Based on the organization of production process, the economy system are classified into three types: capitalist economy, state economy, and socialist economy and mixed economy. প্রথমে আমরা দেখব ক্যাপিটালিস্ট ইকোনমিটা কী জিনিস, তারপর আমরা দেখব সোশ্যালিস্ট ইকোনমিটা কী জিনিস, তারপর আমরা দেখব মিক্সড ইকোনমিটা কী জিনিস। ক্যাপিটালিস্ট ইকোনমিটা হচ্ছে, বোঝার আগে আমাদের সবার আগে বুঝতে হবে কি ক্যাপিটালিজমটা কী জিনিস। ক্যাপিটালিজম ইজ এ সিস্টেম অফ ইকোনমিক অর্গানাইজেশন characterized by the private ownership and use of capital with profit motive. Everyone has the freedom to form any firm anywhere he likes, provided he has the requisite capital and ability. এটা হচ্ছে ক্যাপিটালিস্ট ইকোনমি, মানে পুরোপুরি প্রাইভেটের হাতে চলে যাওয়া। এখন ধরা যাক আমাদের দেশে যে যতগুলো সেক্টরস আছে সেগুলো পাবলিক সেক্টর না হয়ে যদি প্রাইভেট সেক্টর হয়, সেগুলোর মালিক যদি সরকার না হয়ে কোনো ব্যক্তি হয়, তাহলে সেটা হয়ে যাবে ক্যাপিটালিস্ট ইকোনমি। It is based on the doctrine of laissez-faire, which would mean that the state interference in economic activity should be kept down to the minimum. Price is determined by the forces of demand and supply. It proposed that the invisible hand of the market forces will bring a state of equilibrium to the economy and a general well-being to the countrymen. আচ্ছা, ক্যাপিটালিস্ট ইকোনমির তো কিছু অ্যাডভান্টেজ আছে এবং ডিসঅ্যাডভান্টেজ আছে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। অ্যাডভান্টেজ হচ্ছে ইনক্রিজ ইন প্রোডাক্টিভিটি। কোনো কিছু সব কিছুই যদি প্রাইভেটের হাতে চলে যায়, প্রোডাক্টিভিটি ইনক্রিজ করবে, কোনো করাপশান থাকবে না, কোনো কিছু থাকবে না, সুতরাং প্রোডাক্টিভিটি জিনিসটা ইমপ্রুভ করবে যদি সেটা ক্যাপিটালিস্ট ইকোনমি হয়। ইনক্রিজড এফিসিয়েন্সি, অবভিয়াসলি প্রোডাক্টিভিটি বাড়লে তো এফিসিয়েন্সিও বাড়বে। ফ্লেক্সিবল সিস্টেম, নন ইন্টারফেয়ারেন্স অফ দ্য স্টেট। এটা হচ্ছে একটা ফ্লেক্সিবল সিস্টেম এবং নন ইন্টারফেয়ারেন্স অফ দ্য স্টেট। এখানে স্টেট মানে স্টেট গভর্নমেন্ট, এখানে স্টেট মানে কোনো স্টেট নয়, মানে কান্ট্রি গভর্নমেন্ট বা পাবলিক সেক্টর, মানে এখানে কোনো গভর্নমেন্ট ইন্টারভেনশন থাকবে না। মোট কথা, গভর্নমেন্ট ইন্টারভেনশন থাকবে না কোনো রকম, পুরোটাই প্রাইভেটের ওনারশিপেই চলবে। এই জিনিসটা যদি হয়ে থাকে, তাহলে এইসব জিনিসগুলো হবে। আরেকটা অ্যাডভান্টেজ যেটা হচ্ছে টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্ট। অবভিয়াসলি প্রাইভেটের হাতে গেলে টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্ট হবে, নতুন নতুন মেশিন কিনবে, নতুন নতুন জিনিস কিনবে, নতুন নতুন রিসার্চ হবে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ইমপ্রুভ করবে আরও। সেই ক্ষেত্রে প্রাইভেট সেক্টরের একটা বিশাল বড় একটা অবদান রয়েছে, যে জিনিসটা কিন্তু পাবলিক সেক্টরে কখনোই পসিবল নয়,
পাবলিক সেক্টরে R&D বলো, সব কিছুই বলো, সব কিছুর মধ্যেই করাপশান ঢুকে আছে। পাবলিক সেক্টরের মধ্যে সব কিছুর মধ্যেই তো করাপশান ঢুকে আছে। কোনো কিছুই কি এফিশিয়েন্টলি হয় না। ইনক্রিজড ওয়েলথ জেনারেশন হবে যদি প্রোডাক্টিভিটি বাড়ে, এফিসিয়েন্সি বাড়ে, সেক্ষেত্রে ওয়েলথ কান্ট্রিজ যে নেট ওয়েলথ, এক কথায় বলতে পারি আমরা নেট ওয়েলথে যে জেনারেশন করবে। আচ্ছা, এবার দেখে নিই আমরা ডিসঅ্যাডভান্টেজেসগুলো কী কী আছে। এক্সট্রিম ইনইকুয়ালিটিজ ইন ইনকাম অ্যান্ড ওয়েলথ লিডস টু মোনোপলি। এক্সট্রিম ইনইকুয়ালিটিস যদি হয়ে থাকে ইনকাম অ্যান্ড ওয়েলথের মধ্যে, সেটা হলে মোনোপলি অ্যারাইজ করবে, মানে একচেটিয়া ব্যবসা অ্যারাইজ করবে। সুতরাং একটা ইকুয়ালিটিস থাকার দরকার আছে। ইকুয়ালিটিসটা একটা লিমিট পর্যন্ত মানে কনসিডার করা যায়, এরপর আর কনসিডার করা যায় না। বোঝা গেল? ওভার প্রোডাকশন লিডস টু glut in the market and hence depression. ওভার প্রোডাকশন হয়ে গেলে মার্কেটের মধ্যে গ্লাট দেখা দেবে, একজন একজনের সঙ্গে আরপিট করবে যে আমি ভালো না ও ভালো। উল ছেঁড়াছেড়ির ব্যাপারটা যেটা আমরা বলি আর কি, বাংলায় একটা কথা আছে না, উল ছেঁড়াছেড়ি, ওই জিনিসটা হবে, যার ফলে কিনা একটা ডিপ্রেশন দেখা দিতে পারে, একটা ডাউনফল দেখা দিতে পারে ইকোনমিতে। মেকানিজম অ্যান্ড অটোমেশন লিডস টু আনএমপ্লয়মেন্ট। মেকানাইজেশন এবং অটোমেশন যত বেশি হবে, তত বেশি আমরা আমাদের যে লেবার শ্রেণী আছে, লেবারদের ছাঁটাই করতে হবে। কারণ আমরা আমাদের মেশিনের তো একটা কস্ট আছে, এই কস্টটাকে বিয়ার করতে হবে, প্লাস মেশিনের যে ডেপ্রিসিয়েশন হবে, ডেপ্রিসিয়েশনের যে কস্টটা আছে, সেই ডেপ্রিসিয়েশনটা তো আমাদেরকে বিয়ার করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের যতটা সম্ভব লেবার যারা আছে কোম্পানিতে, যারা কাজ করছে, তাদেরকে আমাদের বিতাড়িত করতে হবে, বার করে দিতে হবে, ছাঁটাই করে দিতে হবে। সেই ক্ষেত্রে একটা আনএমপ্লয়মেন্ট একটা সিচুয়েশান দেখা যেতে পারে। অনেক সময় প্রাইভেট কোম্পানিতে এই জিনিসটা হয়ে থাকে, যেরকম কস্ট কাটিং হয়। দেখা গেল বছর শেষে যখন ব্যালেন্স শিট বেরোলো, সেই ব্যালেন্স শিটে দেখা গেল কস্টের জায়গা বেড়ে রয়েছে। তখন কোম্পানি চেষ্টা করবে কস্ট কাটিং করার। কস্ট কাটিং করতে গেলে আমাদের লেবার শ্রেণীর যে লেবার কস্ট আছে সেটাকে কমাতে হবে। কোম্পানি চেষ্টা করবে লেবার কস্টটাকে কমিয়ে অটোমেশন কস্টটাকে ইনক্রিজ করতে। সেক্ষেত্রে একটা আনএমপ্লয়মেন্ট সিচুয়েশান একটা দেখা দিতে পারে। ওয়েলফেয়ার ইগনোরড অ্যান্ড এক্সপ্লয়টেশন অফ লেবার। প্রাইভেট কোম্পানিতে কোনো ওয়েলফেয়ার বলে কিছু থাকে না, সবই প্রফিট মোটিভে চলে প্রাইভেট কোম্পানি। এই ওয়েলফেয়ার মোটিভটা তোমরা পাবে পাবলিক সেক্টরে, প্রাইভেট সেক্টরে তোমরা পাবে না। সুতরাং এখানে কারণ প্রাইভেট সেক্টর চলে প্রফিট মোটিভে, ওয়েলফেয়ার মোটিভে নয়। ওয়েলফেয়ার মোটিভ আর ইজ ইগনোরড অ্যান্ড এক্সপ্লয়টেশন অফ লেবার ওকার্স। বোঝা গেল? এখানে লেবার শ্রেণীকে চূড়ান্তভাবে অপদস্থ করা হয়ে থাকে, যেটা পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ে হয় না। পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ে ঘুমিয়ে কাজ করলেও কোনো লেবার ছাঁটাই হবে না, এখানে ফিক্সড চাকরি, ফিক্সড বেতন। এটা সেই কারণেই পাবলিক সেক্টরটা অনেক লোক প্রেফার করে, বাট আই প্রেফার
নান। আমি বলবো সব কিছুরই একটা মেরিট আছে, একটা ডিমেরিট আছে, সব কিছুকেই তো আমরা, আমাদের তো মেরিট ডিমেরিট দিয়ে যাচাই করে দেখতে হবে। সেক্ষেত্রে আমি আমি কোনোটার পক্ষেই নই। আমি শুধু মিক্সড ইকোনমির পক্ষে, কিছুটা প্রাইভেট, হাফ গভর্নমেন্ট। আমরা এরপর আসছি আমরা সোশ্যালিস্ট ইকোনমি। ইন স্টেট ইকোনমি, দ্য ডিসিশনস রিলেটেড টু প্রোডাকশন, সাপ্লাই অ্যান্ড প্রাইসেস ওয়ার অল সাজেস্টেড টু বি টেকেন বাই দ্য স্টেট অনলি। Such economies were also known as centralized economy or centrally planned economy. এই সোশ্যালিস্ট ইকোনমিকে আমরা সেন্ট্রালাইজড ইকোনমি বলি অথবা সেন্ট্রালি প্ল্যান্ড ইকোনমি আমরা বলতে পারি, কিন্তু এটা সেন্ট্রালি প্ল্যান্ড, এটা কেন্দ্র সরকার এটা দায়িত্বে আছে সরাসরি, মানে গভর্নমেন্ট ইন্টারভেনশন আছে এটার মধ্যে, কোনো প্রাইভেট সেক্টরের ইন্টারভেনশন নেই, পুরোটাই এটা গভর্নমেন্ট ওন্ড। প্রথমে এবার এটার অ্যাডভান্টেজ কী কী আছে সেটা আমরা এবার একটু দেখব। প্রথম যে অ্যাডভান্টেজটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ইকোনমিক স্টেবিলিটি। একটা ইকোনমিক স্টেবিলিটি আছে, কারণ কোনো লেবারকে ছাঁটাই করা হচ্ছে না, কোনো লেবারকে এক্সপ্লয়েট করা হচ্ছে না। ম্যাক্সিমাইজেশন অফ সোশ্যাল ওয়েলফেয়ার, গভর্নমেন্ট সেক্টর তো কাজ করে সোশ্যাল ওয়েলফেয়ার মোটিভে, প্রফিট মোটিভে তো কাজ করে না। অ্যাবসেন্স অফ মনোপলি, এখানে কোনো অ্যাবসেন্স অফ মনোপলি, এখানে কোনো মনোপলি নেই, এটা একটা অ্যাডভান্টেজ। কারণ গভর্নমেন্টের অনেক সেক্টর রয়েছে, মিল্ক সেক্টর রয়েছে, রেলওয়ে সেক্টর রয়েছে, অনেক সেক্টরেই রয়েছে গভর্নমেন্টের। বেসিক নিডস আর মেট অ্যান্ড নো এক্সট্রিম ইনইকুয়ালিটি, বেসিক যে নিডসটা রয়েছে সেটাকে পূরণ করা হয়ে থাকে এবং কোনো এক্সট্রিম ইনইকুয়ালিটি অ্যারাইজ করে না। তারপরটা যেটা আমরা পড়ছি, ডিসঅ্যাডভান্টেজেস অফ স্টেট ইকোনমি আর ব্যুরোক্রেটিক এক্সপানশন, এটা হচ্ছে একটা ডিসঅ্যাডভান্টেজ। ব্যুরোক্রেটিক এক্সপানশন বলতে আমরা কী বুঝি? এখানে যদি দেখো, যদি ব্যুরোক্রেটিক হাইলি এক্সপানশন হয়ে থাকে সেক্ষেত্রে কী হবে? ব্যুরোক্রেটদের অর্ডারই হয়ে থাকে শেষ কথা। গভর্নমেন্ট সেক্টরে আমরা সাধারণত যেটা আমরা অবজার্ভ করে থাকি সেটা হচ্ছে, যেরকম আইএস অফিসার থাকে, ধরা যাক একজন আইএস অফিসার কিংবা একজন ডাব্লিউবিসিএস অফিসার, ঠিক আছে, ওরা হচ্ছে ব্যুরোক্রেটস। সেই ব্যুরোক্রেটসটা কন্ট্রোল করে সব কিছু। এখন ব্যুরোক্রেটসদের তো ব্যুরোক্রেটসরা যে সব জানতা পণ্ডিত হবে এমনটা তো কোথাও কোথাও কোনো পুরাণ উপনিষদে বলা নেই। ব্যুরোক্রেটসরা যে সব জানতা পণ্ডিত হবে সেটা তো কোথাও বলা নেই কিংবা লেখা নেই। ব্যুরোক্রেটসরা এমনটা হতে পারে, এই যে আমরা যে ইনভেস্টমেন্ট, প্রোডাকশন, কনজামশনের কথা যে বলছি, ব্যুরোক্রেটসরা সেই বিষয়ে কিছু জানেই না, এমন একটা ব্যুরোক্রেট থাকতেই পারে। সে কতগুলো, কিন্তু কিন্তু কি আর করা যাবে ভাই, ওই তো সর্বা ডিসিশন মেকার। ও তো আর এমবিএ কিছু করেনি, ও তো সাধারণ একজন প্লেন গ্রাজুয়েট ছিল। প্লেন গ্রাজুয়েট থেকে ও আলটিমেটলি এক্সাম কোয়ালিফাই করে সিভিল সার্ভেন্ট হয়েছে। সে কি করবে? সে অত কিছু বুঝবে না, সে এমনিতেই একটা অর্ডার পাস করে দেবে। এই জন্যই চেষ্টা করা হয় একটু প্রাইভেটের দিকে একটু ঝোঁকার, কারণ পুরোটাই যদি সরকারি হয়ে যায় সেক্ষেত্রে এইসব প্রবলেমগুলো কিন্তু দেখা দিতে পারে। নো ফ্রিডম অফ অকুপেশন, কোনো ফ্রিডম অফ অকুপেশন নেই, সবসময় তোমাকে কাজ করে যেতে হবে।
দেখা গেল রাত্র 1টা 1:30টার সময়, 1টা 1:30 2টার সময় আমি শুয়ে রয়েছি, দিব্যি ঘুমোচ্ছি, সেই ঘুমের মধ্যে ফোন বেজে উঠলো। কেন ফোন বেজে উঠলো? আশের কেন ফোন ফোন বেজে উঠলো? ফালতু একটা কাজে, ফালতু একটা কারণে, এমন একটা কারণে ধরা যাক এটার কোনো মানে কি বলবো, সাইন্টিফিক কোনো ব্যাখ্যাই নেই, কোনো সাইন্টিফিক ব্যাখ্যাই নেই। এমন একটা ফালতু কারণ তোমার ঘুমটাকে পুরোপুরি মাটি করে দিল। এটাও তাহলে একটা ডিমেরিট বলা যেতে পারে। অ্যাবসেন্স অফ কম্পিটিশন মেক্স দ্য সিস্টেম ইনএফিশিয়েন্ট। গভর্নমেন্ট সেক্টরে তো কোনো কম্পিটিশন বলতে কিছু নেই। ফর এক্সাম্পল রেলওয়ে সেক্টরে কি কোনো কম্পিটিশন আছে? কোনো কম্পিটিশন নেই তো। সুতরাং এখানে কম্পিটিশন নেই বলে আজকে ইন্ডিয়ান রেলওয়েজ এতটা ইনএফিশিয়েন্ট হয়ে গিয়েছে, এতটা ইনএফিশিয়েন্ট হয়ে গেছে আজকে ইন্ডিয়ান রেলওয়ে সেক্টর। ইন্ডিয়ান রেলওয়ে সেক্টর সত্যি কথা বলতে যদি প্রাইভেট আন্ডারটেকিংয়ের হাতে থাকতো, তাহলে ইন্ডিয়ান রেলওয়েজ কিন্তু আজকে অনেক উন্নতি করতে পারতো। এখন সেটা সরকারের পুরোপুরি কেন্দ্র সরকারের হাতে। সুতরাং সুতরাং এটার মধ্যে একটা গভর্নমেন্ট মনোপলি দেখা দিচ্ছে। সুতরাং এখানে কোনো কম্পিটিশান হচ্ছে না, যার ফলে একটা ইনএফিশিয়েন্সি চলে এসছে। এই গেল আমাদের সোশ্যালিস্ট ইকোনমির অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ। আচ্ছা, এরপর হচ্ছে মিক্সড ইকোনমি। In this system, we find the characteristics of both capitalism and socialism. Both private and public enterprises operate simultaneously. The government intervenes to regulate private enterprises in several ways. এখন মিশ্রণ, আমরা যদি বোথ পাবলিক এবং প্রাইভেটকে যদি আমরা মিক্স করে দিই, সেটাই হয়ে যাবে মিক্সড ইকোনমি। এখন গভর্নমেন্টের কিছু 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 অ্যাডভান্টেজ আমরা নিলাম, প্রাইভেটের কিছু কিছু অ্যাডভান্টেজও আমরা নিলাম, সেটাই হয়ে গেল মিক্সড ইকোনমি। এখন মিক্সড ইকোনমিরও আবার কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। অ্যাডভান্টেজগুলো আমরা দেখব। সোভারেনিটি টু চুজ হোয়াট টু প্রডিউস অ্যান্ড হোয়াট টু কনজিউম আন্ডার দ্য গভর্নমেন্টস রেগুলেশন। আমরা পুরোপুরি স্বাধীন হোয়াট টু প্রডিউস এবং হোয়াট টু কনজিউম, কী প্রডিউস করতে হবে, কী কনজিউম করতে হবে, সেটা গভর্নমেন্টের রেগুলেশন আছে। ঠিক আছে, হতে পারে সেটা প্রাইভেট আন্ডারটেকিং, কিন্তু গভর্নমেন্ট নির্ধারণ করছে এটা কী দামে বিক্রি হবে। কারণ সাধারণ মানুষকেও তো এই জিনিস